হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা মজার ভিডিও দেখাবো আপনাদের। সেটা হলো ছুরি টেনে মাছ শিকার গ্রামের বিলে। এই যে আমার ছোটো ভাই আছে হিমেল, তাকাও ভাই একটু সুন্দর করে একটু হেসে দাও, মুচকি হাসি। তো এখানে ভালো মাছ হচ্ছে, খেয়াল করলে দেখতে পাবেন যখন পানি আসছে তার সঙ্গে সঙ্গে মাছ আসছে। অনেকেই পদ্ধতিটা দেখেছেন, অনেকেই দেখেননি। শুধু তাদের জন্য যারা দেখেন না, যারা দেখছেন তারা না দেখলে চলবে। হ্যাঁ, এই তো। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর মাছ আসছে। দর্শক, এটা এমন একটা পদ্ধতি যে এই পদ্ধতিতে মাছ যদি পড়তে শুরু করে তো মনে করেন যে মুহূর্তের মধ্যে অনেক মাছ পড়ে যায়। আবার এটা সময় বিশেষে বিভিন্ন রকম শ্রেণীর মাছ হয়। যেমন রাতে টানলে আপনার শিং, ট্যাংরা, চ্যাং, গুচি এগুলো হয়। সকালবেলা ডানকুনি, পুঁটি, এই যে চ্যাং পড়লো এরকম মাছ। আবার বিকেলবেলা অন্য মাছ এরকম হয়। এই যে দেখছেন কী পরিমাণ মাছ পড়তেছে। মাশাআল্লাহ, শাবাশ ভাই, তোরা সফল। পানি ছেঁকে ফেলে দাও সব, পারবে না। সকাল থেকে 1-2 কেজি হয়েছে, তাই না? 1-2 কেজি হয়ে গেছে সকাল থেকে। 5 কেজি, মাশাআল্লাহ। 5 কেজি দাম কেমন লাগছে? তুমি পানিগুলো সেকে একদম তলা নিতে দাও, আর মাছ লাফ মারে পালাচ্ছে। চ্যাং মাছ আসছে। মাছ আসে আবার পালাতে যাচ্ছে, মনে হচ্ছে লোভে পড়ে আসে কোন বিপদে পড়লাম। মাছও লাগছে দর্শক, প্রচুর পরিমাণে। একটু দূরে খেয়াল করলে দেখতে পাবেন এগুলো সব মাছ। পানির ভিতরে যেগুলো দেখা যাচ্ছে, এই যে ছোটো ছোটো মাছ, এগুলো সব ডানকুনি মাছ। তো সিস্টেমটা হলো, এর আগে একদিন বলেছিলাম, এখন ড্রেন করছে, ড্রেন করে এখানে বাঁধ তৈরি করে মাছগুলোকে সিস্টেম করে বোকা বানাই এদিকে নিয়ে আসছে। আমরা এমন একটা সুন্দর জায়গাতে আছি, দেখুন খুবই বিউটিফুল একটা প্লেস। বারবার বারবার এই পানি সেঁকতে গিয়ে মনে করেন কোমর ব্যথা হয়ে যায়। প্রত্যেকটা সফলতার পিছনে একটা কষ্ট আছে, এটার পিছনেও ঠিক এরকমই। চ্যাং মাছ।
শুধু পুঁটি আসলে মজা লাগে, তাই না? ধর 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 করে পড়তে থাকে শুধু। আর পুঁটি মাছ তো একটু বোকা টাইপের। দেখবেন যে বিলের পানিতে ফায়ার জাল পাতলে বেশিরভাগ পুঁটি পড়ে। এগুলো হচ্ছে একটু গাহনা টাইপের মাছ। এটা গুছি পড়লো না? হ্যাঁ। তোমার কেমন লাগছে এখানে মাছ পড়ছে? তারপরে দারুণ লাগছে, তাই না? মানে যখন মাছ পড়ে না তখন কেমন লাগে? বিরক্ত লাগে? বিরক্ত লাগে। মাছ না পড়ার পিছনে কি কোনো কারণ আছে? হ্যাঁ। কিরকম? যেমন ব্যাঙ ডিস্টার্ব করে, সাপ শামুক লাইনে চলে আসে, তখন মাছ ভয় পেয়ে আসে না আর। পানি আসে না, মাছও আসে না। দর্শক, আপনারা কমেন্টে জানাবেন কে কে এই মাছ মারা আগে দেখছেন আর কে কে দেখেননি, অবশ্যই জানাবেন। আর যারা আমাদের এলাকার দেখবেন তারা একটু গালিগালাজ করবেন, ধুর কি ভিডিও করে ভাই। আপনার কাছে যেটা ধুর সেটা অনেকের কাছে মূল্যবান বিষয়, তাই ধুর বলার আগে একটু ভাববেন কেন ধুর বলতেছি আমি। ও আলহামদুলিল্লাহ। পানি ছেঁকে ফেলো বোকা। এই বড় বড় চ্যাংটা ধর ভাই, ধর ধর ভাই। কালকে কয় কেজি মাছ পেয়েছিলে? কম পেয়েছিলাম। তাও 6-7 কেজি? তাও বলছো কম। আমি তো 1 কেজি মাছ পেলে খুশিতে লাফাই ফেলবো রে ভাই। আজকে বেশি পাবো, 10 কেজি মতো পাবো ইনশাআল্লাহ। এটা গোটা ছেঁকা হয়ে যাবে। 10 কেজি হলে তো 900 টাকা হয়ে যাবে আজকে ইনকাম তোমাদের। এমনি পড়াশোনা করো না? হ্যাঁ, পড়াশোনা করি। কিন্তু করোনার কারণে তো তোমাদের আনন্দ লাগিয়ে গেছে। পড়াশোনা বন্ধ। করোনা তোমাদের জন্য কি ভালো না খারাপ? খারাপ। স্কুলে যাওয়া হচ্ছে না, কোনো কাজই তো হচ্ছে না, স্কুল না হলে তো ভালো লাগে না। স্কুলে বন্ধুর সাথে। হ্যাঁ, যখন আমরা এখন স্কুলকে মিস করি, কিন্তু আমরা এখন স্কুল জীবনকে মিস করি, কিন্তু যখন স্কুলে পড়ছি তখন ভাবতাম কবে কলেজে যাব, কলেজে উঠছি তো কখন ইউনিভার্সিটিতে যাব। এখন মনে পড়ে হাই স্কুল জীবনের কথা, বন্ধু বান্ধবীদের খুব মিস করি।
তোমার ওই নেটের মাছগুলো কিন্তু আমার, বুঝছো হিমেল? দিয়ে আমি ওগুলো কিনে নিব, দিবা না? দেবো। সাবাস। তোমার জায়গাতে আমাকে বসতে ইচ্ছা করতেছে। বসলে আর আপনার অবস্থা থাকবে না। কেন? কাজে থামো থামো, একটু থামো, ভিডিওটা শেষ করি। চুল টুল ঠিক আছে। দর্শক, ভিডিওটা এখানে রাখছি। আমি একটু ওইখানে যাবো হট সিটে। এটা হচ্ছে হট সিট, কে হবে কোটিপতি। তো আমি একটু কোটিপতি হয়ে আসি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ধন্যবাদ সবাই।